আলাইকুম ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই ভিডিওটিতে আমি ফার্স্ট ভিডিও যেটি আমি চ্যানেলের মধ্যে ছাড়বো চলো ভাই দেখো আপনি কি করতে ইউটিউব চ্যানেলে। আপনারা আমার এই ভিডিওটিতে আমার চ্যানেলটিতে আপনারা নানান রকম ভিডিও দেখতে পারবেন। আমার ফাস্ট ফুডের খাবার দাবার ভিডিও হচ্ছে, বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই সবাইদের সাথে আড্ডা দেওয়ার ভিডিও, কোথাও ট্যুরে যাওয়ার ভিডিও এবং আমার প্রায় অনেক এনজয় ভিডিও আপনারা দেখতে পারবেন। সেজন্য আমার ভিডিওটিতে না টেনে সম্পূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটি ক্লিক করে দেবেন। मुझे अपने घर जाना है, मुझे घर जाना है। কি সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। আমরা এই সুন্দর পরিবেশের মাঝখানে 5 জন চলে এসেছি মামুর রিক্সা নিয়ে। এই হচ্ছে মামুর রিক্সা। হ্যাঁ, যাদের দেখতে পাচ্ছেন তারাই আমাদের লোক। প্রথমে পরিচিত হব বড় ভাইয়ের সাথে। বড় ভাই, এখানে এসে আম খাওয়ার আপনার অনুভূতিটা কি বলেন? মোরা আম খাইতে আইছি, হেইয়া বড় কথা না, সবচেয়ে বড় কথা হইছে কি মোরা বরিশাল থেকে আম লইছি, বুঝছো? আম লইয়ে ভর্তা বানাইছেন, ভর্তা দুধ লইয়ে আসে। वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी সেটা দেখতেছি। তারপরে হ্যারি পটার সাহেব, তুমি কিছু বলো, যে হ্যারি পটার লেখা গেঞ্জিতে বলো। জি ভাইয়া, তোমার গোল গোল চশমা কোথায়? হ্যারি পটার খাইবেন, খাইলেন কারণ ইন্টো লই আম ভর্তা হয়ে গেছে। মোর মামু বলছে খাইলে আয়েন। এই যে এখানে বড় ভাই নীরব ভাই আছে, সেও আমাদের সাথে আছে আম ভর্তা খাওয়ার জন্য। আর আম ভর্তা কারিগর হইছে চেহারাটা দেখেন একটু, এই তো সুন্দর, এই তো মগে মামু হইছে আম ভর্তার কারিগর। পাসপোর্ট সাইজে ছবি গেছে। আর এই হইছি মই বড় ভাই লগে আছি, ঠিক আছে। মোরা আম খাবো এখন, পরে দেখা হবে, বাই বাই। जनता माफ नहीं करेगी না জাল তুই যেটা ভাবতে পারলাম জালা নেই, মই জাল না, তুই দেখছি না এটুক জাল লাগে আম ভর্তা। যাও হইছে মোটামুটি বেশি না এবার না, এটুক জাল লাগে বেরো খাইতে পারবে। আদর মানে কিছু আরে আটি এ हम तो मिष्टी ना সুকা हमें तो जात खाते ना या मैं खाते ना মিষ্টি আম ভাতটা হলে মজা লাগে না। बॉकी का मिष्टी होते ना कि बता है নীরব ভাই কইতাছি না ना जाले तो नाम डा मिष्टी ले मजा तो वाओ এই মে খান না, খাইবেন না আপনি? वीडियो হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা সবাই মিলে খাবো। কর ও, তা আমটি কেমন হয়েছে ভাইয়া? অসাধারণ। জলটা খুবই মজা, জলটা খুবই মজা, জলটা খুবই মজা, জলটা খুবই মজা। আমি আমার ভাইয়াটা বলছে খুবই মজা। সেই আমিও খেয়ে টেস্ট করে দেখবো একটু পরে। হ্যাঁ, আমরা না আসলে খারাপ নাই, কিন্তু বাইরে বইবে খাও, ঠিক আছে? তুমি এটার ভিতরে গ্যাস এক্সিওডে জালের থালা। কি ভাই, আপনি গেলেন না? জ্বালা টক দিলেন খাইতে না, জালটাকে সমস্যা, টকে তো সমস্যা, জ্বালান খাইতে না। জাল হই এখন তো জাল করতে কিন্তু তার মতো মজা লাগতেছে। আলি ভাই বলতো কান্দে একছে, চোখ দিয়ে পানি ঘর করে পড়তে আছে। দাঁড়ি দিও পরে। কি দাদু ভাই, আপনার রিঅ্যাকশনটা কেমন? ভিতর থেকে কেমন অনুভব হচ্ছে? কেমন ফিল লাগছে তোমার? সব বাইরে হইতাছে। একটা নরমাল করে আমি ট্রাই হ্যাঁ, আর একবার লুজ করে দে, মোবাইলটা দিয়ে রাখ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটিকে না টেনে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহু আকবার। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया। আল্লাহ হাফেজ।